আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আর জি কিচেন বিডি। আমার আজকের রেসিপিতে থাকছে আমরার শাসনি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমরার শাসনি তৈরি করার জন্য এইখানে নিয়েছি প্রায় হাফ কেজির মতো দেশি আমড়া, আর ঠিক এইরকম করেই আমি কেটে নিলাম। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। এইখানে নিয়েছি চিনি, নিয়েছি হলুদের গুঁড়ো, এইখানে আছে রসুন কুচি এবং কাঁচা মরিচ, এইখানে আছে মরিচের গুঁড়ো, তারপর এইখানে আছে মেথি এবং লাল মরিচ, আস্ত লাল মরিচ, এইখানে আছে লবণ। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 6 থেকে 7 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর দিয়ে দিচ্ছি মেথি এবং আস্ত লাল মরিচ। অবশ্যই মেথি এবং আস্ত লাল মরিচ আগে দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ এবং রসুন কুচি। এইখানে রসুন কুচি প্রায় 8 টেবিল চামচ পরিমাণ হবে, কাপ হিসাব করলে হাফ কাপ। তারপর এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এইখানে আপনারা অবশ্যই সাবুদানা ইউজ করতে পারেন, তাহলে এর টেস্ট কিন্তু আরও ভালো আসবে। আর আপনারা তো সবই বুঝেন, যা খাই তাই কিন্তু রেসিপিটা হয়। সো যা রান্না করি আমাদের ফ্যামিলির সবাই মিলেই খাওয়ার জন্য রান্না করি। সো এক একজন এক এক ধরনের খাবার পছন্দ। কেউ বলেন সাবুদানা দিবেন, আবার কেউ বলে দিবেন না। সো আমি সাবুদানা ইউজ করিনি। আমি সাজেস্ট করব আপনারা যদি ট্রাই করেন অবশ্যই সাবুদানা দিয়ে ট্রাই করবেন, এর টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। দেখতে পাচ্ছেন আমড়াগুলো যখন প্রায় 60% মতো সেদ্ধ হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে আপনারা আপনাদের পছন্দ মতো জল অ্যাড করে নিতে পারেন। এখন চুলার আগুন মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রায় 10 মিনিটের মতো রান্না করব। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আরও 10 মিনিট রান্না করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন মিডিয়াম টু লো ফ্লেমে রেখেছি। এই রেসিপি আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো বাচ্চা কিন্তু পাগল হয়ে খাবে। এমনকি বড়রা, এমন বাসায় যদি বৃদ্ধ মানুষ থাকে তারাও কিন্তু অনেক ভালোবাসবে এই রেসিপিটি। সেক্ষেত্রে অবশ্যই ঝালটা একটু কমিয়ে দিতে হবে। যাই হোক, আমার এই রেসিপিটি যদি একটু হলেও ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না। বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব, আরও বেশি ভালো লাগলে ফ্রেন্ডস, ফ্যামিলি, এমনকি নতুনদের সাথে শেয়ার করে রাখতে পারেন। তারপর আমার ফেসবুক পেজটিও ফলো করে রাখতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। আজকে এ পর্যন্তই। সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও। টিল দেন বাই, আল্লাহ হাফেজ। খুবই সহজ রেসিপি কিন্তু দারুণ খেতে।